আসসালামুআলাইকুম এভরিওয়ান। প্রথমে চিকেনগুলো পাতলা পাতলা করে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। এরপর চিকেনের মধ্যে লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং সামান্য আদা রসুন বাটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এক গাল লেবুর রস দিয়ে দেব। এরপর বেসন এবং চালের গুঁড়ো সমান সমান করে দিয়ে মাখিয়ে নেব। এবার গ্যাসে প্যান বসিয়ে তেল গরম করে তেলের মধ্যে চিকেন টুকরোগুলো একটা একটা করে দিয়ে দেব। চিকেনগুলো ভালোভাবে লাল হয়ে গেলে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। এভাবে বাকি চিকেন টুকরোগুলোও দিয়ে দেব। লাল লাল করে ভেজে তুলে নেব। এবার পকোড়ার মধ্যে চাট মশলা এবং দুগাল লেবুর রস মিশিয়ে রেড চিলি সস বা টমেটো সস দিয়ে খাও, দারুণ লাগে। থ্যাংক ইউ। সাবস্ক্রাইব মাই চ্যানেল।